हाय फ्रेंड्स, पियास ब्लगे आपनादेर सबाइके स्वागत जानिए आजकेर भिडियो स्टार्ट करछि। যারা নতুন তারা কাইন্ডলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন বিভিন্ন ধরনের মেডিকেল টিপস, হেলথ টিপস এবং ঘরোয়া নুস্কা পাওয়ার জন্য। শীতকাল আসছে তো বিভিন্ন ঠান্ডাজনিত কারণে আমাদের কাশি সর্দি লেগেই থাকে। সব সময় মেডিসিন নেওয়া পসিবল হয় না, অনেকের আবার কাশির ওষুধ সহ্য হয় না ড্রাউজিনেসের কারণে। সো আজকে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে বাসক পাতা মাধ্যমে আমরা কিভাবে 5 মিনিটে আমাদের জমা শ্লেষ্মাটাকে তরল করে বার করে দিতে পারি এবং বিভিন্ন অস্বস্তি থেকে মুক্তি পেতে পারি। বাসক পাতার অনেক গুণ রয়েছে, ওর মধ্যে ভাসিনিন থাকার ফলে আমাদের যে শ্লেষ্মা সেটাকে তরল পদার্থে পরিণত করতে সাহায্য করে। এছাড়া সাথে থাকে আমাদের মধু থাকছে, তালমিছরি থাকছে তো এবং পানীয় জল, যেটা পানীয় জল লাগছে আমাদের 1 গ্লাস পরিমাণ। এইটাকে আমরা কিভাবে বানাচ্ছি সেটা আপনাদের সবাইকে আমি দেখাচ্ছি। তুলসী পাতারও বিভিন্ন গুণাগুণ রয়েছে এবং সেটার ভিডিও আমরা নেক্সট একটা ভিডিওতে নিশ্চয়ই বানাবো। তালমিছরি এবং মধু প্রতিটা জিনিসই আমাদের ঠান্ডা লাগার কারণে মানে খুবই অতি পরিচিত আমাদের ঘরোয়া নুস্কা এটা। তো সেটা আবার কি করে বানানো হচ্ছে সেটা দেখা যাক। তো এক্ষেত্রে আমরা মধু ইউজ করব এবং আমরা ইউজ করব তুলসী পাতা। প্রথমে আমরা বাসক পাতাগুলোকে কুচো কুচো করে ছিঁড়ে নেব। আমরা এখানে 8 থেকে 10টা বাসক পাতা নেব, তার বেশি নেব না, কারণ অনেক সময় পাতার গন্ধ হলে আমাদের একটা ভমিটিংনেস কাজ করে। এবং আমরা ভালো করে 1 গ্লাস যে জলটা নেব সেটা ফুটিয়ে আমরা চেষ্টা করব যাতে আমরা ওটা হাফ গ্লাস করতে পারি। যখন জলটা ফুটে যাবে আমরা কুচানো পাতাগুলো ওর মধ্যে দিয়ে কিছুক্ষণ ধরে ওটাকে নাড়ব এবং যাতে জলটা আরও ফোটে সেদিকে লক্ষ্য রাখবো। জলটা যখন দেখব আমরা বয়েলড হচ্ছে, পাতাগুলো যখন বয়েল হচ্ছে তখন আমরা সেটাকে ওই অবস্থাতেই ছেড়ে দিচ্ছি এবং সেটাকে আরও ফুটতে দিচ্ছি, তার নির্যাসটা যাতে বেরোয় সেই জন্য। আপনারা দেখছেন যে এখানে আমরা ছেড়ে দিয়েছি এটাকে ফোটার জন্য এবং আস্তে আস্তে কিন্তু জলের কালারটা চেঞ্জ হচ্ছে, মানে পাতার যে নির্যাসটা সেটা কিন্তু বেরোতে শুরু করছে। এরপরে আমি এখানে অ্যাড করছি তুলসী পাতা। তুলসী পাতাও আমরা 7 থেকে 8টা নিয়েছি। তুলসী পাতাটা অ্যাড করে আবার আমরা কিছুক্ষণ এটাকে নাড়ানোর পরে ফুটতে সাহায্য করব। তুলসী পাতা যেহেতু অ্যান্টিব্যাকটেরিয়াল এবং বিভিন্ন মানে আমাদের যেহেতু শ্লেষ্মা বা সর্দি কাশি যাই হোক প্রতিটা একটা ইনফেকশন জড়িত কারণেই হয়, তো সেক্ষেত্রে আমরা ওই জন্য তুলসী পাতা এখানে ইউজ করছি। বাসক পাতা এছাড়াও আপনারা দাঁত বা মাড়ি থেকে রক্ত পড়লে 15 থেকে 20টি বাসক পাতা নিয়ে সেটা ছেঁচে রস করে 1 লিটার সমান রস করে সেটাকে কমিয়ে হাফ লিটার সমান করে সেটা দিয়ে যদি কুলকুচি করেন ঈষৎ উষ্ণ অবস্থায়, তাহলে কিন্তু আপনার দাঁত বা মাড়ি থেকে রক্ত পড়া কমবে। 8 থেকে 10টা পাতা নিয়ে সেটাকে ভালো করে বেটে স্নানের 1 ঘন্টা আগে যদি মাথার লাগান, তাহলে যাদের মাথায় উকুনের সমস্যা আছে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা উকুনের সমস্যা থেকে মুক্তি পাবেন। এবং বাসক পাতা থেঁতে সেই রসটা যদি শুধুমাত্র মধু দিয়ে খান সেক্ষেত্রে যাদের হাঁপানি রয়েছে হাঁপানি থেকেও কিন্তু প্রতিকার পাবেন। বাসক পাতার বিভিন্ন গুণ রয়েছে। বাসক পাতা হচ্ছে মানে ভার্সাটাইল, এইসবের মানে ঘরোয়া নুস্কা বা ঘরোয়া যেগুলো আমরা হোম রেমেডি বলি মেডিকেল লাইনে, তো সেই ক্ষেত্রে কিন্তু বাসক পাতা হচ্ছে একদম মানে ভার্সাটাইল একজন, যার মাধ্যমে আমাদের বিভিন্ন ধরনের প্রবলেম আমরা সর্ট আউট করতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন বাসক পাতা থেকে নির্যাস বেরিয়েছে এবং তুলসী পাতা থেকেও নির্যাস বেরিয়েছে এবং যে জলটা আমরা ফোটাতে দিয়েছিলাম তার কালার কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। কালার কিন্তু বাসক পাতার নির্যাস বেরিয়ে গিয়েছে, কালার চেঞ্জ হচ্ছে, হালকা একটা হলদে এবং সবুজ মিশ্রিত একটা কালার এখানে এসেছে আমরা দেখতে পাচ্ছি। আমি আপনাদেরও দেখানোর চেষ্টা করব। এবং পাতাগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। এবার আমি কিন্তু বাসক পাতা এবং তুলসী পাতাগুলোকে এক জায়গায় করে নিয়েছি এবং এবার আমরা জলটাকে একটা পাত্রে ঢালবো। পাতাগুলোকে আমরা এক জায়গায় করে নিচ্ছি। চেষ্টা করবেন কাঁচের পাত্রে ঢালার। পাতাগুলোকে আমরা এক জায়গায় এবার করে নিয়েছি। এবার আমরা এটাকে একটা কাঁচের গ্লাসে ঢালছি। আমাদের মানে বাসক পাতা এবং তুলসী পাতার রস সেটা টোটালি কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা একটা পাত্রে এটাকে ঢেলে নিলাম। কালারটা দেখেছেন, কালারটা খুব সুন্দর একটা কালার এসছে এবং এর মধ্যে আমি মেশাচ্ছি তালমিছরি, 2 চামচ তালমিছরি এবং 1 চামচ আমি মেশাচ্ছি মধু।
এটা কিন্তু টেবিল স্পুন নয়, এটা টিস্পুন। সো 1 টিস্পুন আমি মধু এখানে অ্যাড করলাম এবং ভালো করে এটাকে গুলে নিতে হবে। তারপরে এটাকে আপনারা একটু ঈষৎ উষ্ণ খাওয়ার চেষ্টা করবেন। 5 থেকে 10 মিনিটের মধ্যে আপনার যে স্লেকশা রয়েছে সেটাকে